কত আদর খাচ্ছে দেখো ফ্রেন্ডস। এইভাবে সারাদিনও আদর খায়। আবার ক্যামেরার দিকে তাকায়, বাবা সব বোঝে যে ভিডিও করছি আমি। দেখো ডুডুম বুডুম। কানের লোম নেই কেন রে বুটু? ও বুটু, গায়ে এখানে কিচ্ছু নেই। ও খায় না ঠিকঠাক সারাদিন। রোগ উঠবে, এদিকে আয়, এখানে আসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, আদর করবে। আসো, এখানে আসো। আসবে না তখন চলে। এটাকে ফটোটা বানাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, তা গুগলে ভেবে থাক। পড়ে যাবি, ইটটা পুরো নড়ছে। পাঁচু দেবো। বোমাস বোমাস এগুলো গাঢ় যদি পড়ে না বুঝতে পারবি।